দীর্ঘদিন ধরে দূষণের কবলে পড়ে প্রায় বিলুপ্তের পথে কক্সবাজারের পেকুয়ার প্রাচীনতম নদী কহলখালি খাল। খালটি পুনরুদ্ধারে পেকুয়া উপজেলার পরিবেশবাদী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেন। বুধবার সকাল 11টায় পেকুয়া উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে বিভিন্ন সংগঠনের শত শত স্বেচ্ছাসেবকগণ কহলখালি খাল পরিচ্ছন্ন অভিযানে অংশ নেন। স্বেচ্ছাসেবকগণ পেকুয়া শিকদার পাড়া অংশ থেকে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যন্ত পরিষ্কার করতে থাকেন। এই সময় স্থানীয়রা তাদের এ ধরনের কাজকে স্বাগত জানান। এ বিষয়ে স্থানীয় উপজেলা চেয়ারম্যান শাফায়াত আজিজ রাজু বলেন, পেকুয়ার এই খালটি দখল দূষণের কবলে পড়ে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এই খালটি পুনরুদ্ধারে ছাত্র জনতা কাজ করছে। পেকুয়ার আরও যেসব নদী এভাবে হারিয়ে যাচ্ছে, সেসব নদী উদ্ধারে তরুণরা কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তারা। পেকুয়ার এই কহলখালি খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে এগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে, এক প্রকার নিজে গর্ববোধ করছে। আর এরকম একটা কাজে আমার রুবার স্কাউটকে অংশীদার করতে পারে আমি নিজে একটু গর্বিত। আর আমাদের রুবার স্কাউট সবসময় সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় সবসময় এগিয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের যে পেকুয়া উপজেলার কহলখালি খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আমাদের যুবরাজ কিছু পেকুয়া উপজেলা টিমের প্রায় 70+ স্বেচ্ছাসেবক কাজ করতেছে। এখানে পেকুয়ার প্রায় সবকটি ভলান্টিয়ারিজম অর্গানাইজেশন কাজ করতেছে। যোগ্যতা অর্জনের দরকার, আমরা সেই অর্জনটুকু আমরা আশা করি অর্জন করতে পারবো। এবং আমরা ছাত্র জনতা মিলে পেকুয়াকে যদি আমরা আধুনিকরণ করে বাংলাদেশের সম্মুখে দাঁড় করাতে পারি এবং বিশ্বের সম্মুখে দাঁড় করাতে পারি, তাহলে আমাদের আগামী দিনের এই বাংলাদেশ উন্নত থেকে উন্নতর হবে। পেকুয়ার এই খুবই গুরুত্বপূর্ণ যে খালটি কহলখালিটা, এটা দিয়ে পেকুয়ার পানি নিষ্কাশন হতো। এটা জলাবদ্ধতা এবং দূষণ এবং দখলের কারণে দীর্ঘদিন এটি অকেজো হয়ে গেছে। আমাদের পরিবেশবাদী সংগঠনগুলো এই খালটি উদ্ধারের জন্য বিভিন্ন আমরা ধরিত্রী রক্ষে আমরা ধরা আমাদের অনেক কর্মসূচি সারগুলিকে আমরা দিয়েছিলাম খালটি পুনরুদ্ধারের জন্য। তারই ধারাবাহিকতায় আজকে ছাত্র জনতা এবং বিভিন্ন সামাজিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন এবং পরিবেশবাদী সংগঠনগুলো এই খালটি পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান রয়েছে, এই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি।